নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজ বলবো ঋতু অনুযায়ী একটা ছোট্ট টিপস, যে সমস্যা আমরা প্রায় প্রত্যেকে ভুগি। এখন সিজন চেঞ্জ হচ্ছে, বর্ষা থেকে শীতের মাঝখানে। বর্ষা বিদায় দিচ্ছে, শীত আসছে। এই সময় তাপমাত্রা একটা বিরাট হেরফের হচ্ছে। ফলে কি হচ্ছে, প্রায় প্রতিটা ঘরে ঘরে সর্দি, কাশি, জ্বর, পেটের সমস্যা শুরু হয়ে গেছে। এবার এর থেকে বাঁচার রাস্তা কি? দেখুন, সমস্যা হয়ে গেলে তখন তো চিকিৎসকের আশ্রয় নিতে হবে, ওষুধ খেতেই হবে কষ্ট কমানোর জন্য। কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো, আমরা যদি আগে থেকে ব্যাপারটা বুঝে রাখতে পারি না, তাহলে সমস্যা আসবেই না। আপনি তো দেখেছেন, একই বাড়ির 5 জনের মধ্যে 2 জনের ভাইরাল এফেক্ট হচ্ছে, 2 জনের ইনভাইরেশন হচ্ছে, আর বাকি 3 জনের হয়তো হচ্ছে না। কারণটাই ভেবে দেখেছেন? সমাজে সবাই বলে এই সময় সবার ঘরে ঘরে এটা হচ্ছে। হ্যাঁ, মানছি সবার ঘরে ঘরে এটা হচ্ছে, ঠিক কথা। কিন্তু আপনি একবার দেখার চেষ্টা করুন না, অনেকের তো হচ্ছে না, তাদের কেন হচ্ছে না? দেখুন, এই কথা সমাজে কেউ বলবে না যে অনেকের এই ভাইরাল এফেক্টের হাত থেকে তারা বেঁচে যাচ্ছে, তাদের কেন হচ্ছে না। কারণ হচ্ছে না আলোচনা করে পয়সা ইনকামের ব্যবস্থা হবে না। হচ্ছে বলে আপনাকে ভয় দেখালে আপনাকে কিছু বিক্রি করা যাবে, তা আপনি ভয় পেলে তবেই না কিনবেন। অর্থাৎ নিজে সচেতন হন। আজকের প্রোগ্রামটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। সিজন চেঞ্জের সময় প্রত্যেকটা মানুষের কিছু না কিছু সমস্যা হয়েই থাকে। আমরা যদি আগে থেকে নিজেদেরকে সেই প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু আমরা খুব সহজে সুস্থ থাকতে পারি। কি করতে হবে চলুন আলোচনা করে নিই। কি করতে হবে? সবার প্রথম আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের ভাইরাল এফেক্ট ঠিক করতে সাহায্য করে আমাদের ন্যাচারাল ইমিউনিটি, অর্থাৎ আমার শরীরের ভেতর যে জীবনী শক্তি আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা আমার ভেতরে যেটা আছে, সেটা আমাকে বাড়িয়ে তুলতে হবে। আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য তো অনেক রেমেডি আছে, অনেকে অনেক কিছু বলে, কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে কেন, সেটা তো কেউ বলে না। দেখুন, রোগ প্রতিরোধ ক্ষমতা কমার মূল কারণ হচ্ছে ইনডাইজেশন। রোগ প্রতিরোধ ক্ষমতা কমার মূল কারণ হচ্ছে শরীরে ঠিক মতো বিশ্রাম না হওয়া। রোগ প্রতিরোধ ক্ষমতা কমার আর একটা বড় কারণ হচ্ছে অত্যাধিক স্ট্রেস নেওয়া। তাহলে আমরা যদি এই 3টে জিনিসের উপরে একটু সচেতন হতে পারি, তাহলে খুব সহজে আমাদের ইমিউনিটি বুস্ট করতে পারি। আচ্ছা, এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আমরা সকাল থেকে সন্ধ্যার দিনচর্যা যদি ঠিক করে নিই, তাহলে কেমন হয়? চলুন না একটা নতুন দিনচর্যা এই সময়ের জন্য শুরু করি। আয়োজনে বলা আছে, শরীরকে সুস্থ রাখতে গেলে সকালবেলা ঘুম থেকে উঠে ঈষদুষ্ণ গরম জল খেতে হয়। ঈষদুষ্ণ জল খেলে আমাদের শরীরের ন্যাচারাল ইমিউনিটি বুস্ট হয়, শরীর শুদ্ধিকরণ খুব ভালোভাবে হয়। ঠান্ডা জল নয়, অবশ্যই ঈষদুষ্ণ জল। তারপর প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে আমাদের ভাইরাস যে এফেক্ট গুলো ম্যাক্সিমামটা হয় নেসাল প্যাসেজ দিয়ে, অর্থাৎ নাকের ছিদ্র দিয়ে ভাইরাল এফেক্টটা সবার আগে প্রবেশ করে। খাদ্য থেকে আসে না বলবো না, কিন্তু বেশিরভাগ শ্বাসের সঙ্গে বেশি ঢোকে। আমরা যদি সকালবেলা প্রত্যেকে এই সিজন চেঞ্জের সময় নাকে 2 ফোঁটা তিলের তেল অথবা অনু তেল কিনতে পাওয়া যায়, অনু তেল, এই সময় অনু তেল, এই সময় বাদাম রকম দিলে ঠান্ডা লাগার চান্স আছে, অর্থাৎ এই সময় দিতে পারতে অনু তেল কিনতে পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানি আছে। 2 ফোঁটা এই নাকে 2 ফোঁটা এই নাকে যদি দেন, তাহলে কি হবে? আমাদের নেসাল প্যাসেজটা চিটচিটে হয়ে থাকবে। যে কোনো ধরনের ধুলো, ধোঁয়া, ব্যাকটেরিয়া, ভাইরাস যখন এখান দিয়ে প্রবেশ করবে, তখনই এখানেই আটকে যাবে এবং আমাদের শরীর তাকে এখানেই ধ্বংস করার আপনার চেষ্টা করবে।
আর এগুলো বলা আছে যে ঘুম থেকে উঠে সকালবেলা নাকে তেল দেওয়ার কথা, তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। হয়তো ঋষি আরো কিছু বিজ্ঞানের মধ্যে দেখেছে, আমার মনে হয়েছে যে এটা মনে হয় প্রথম ধাপ। এছাড়া তেলের তো একটা নিজস্ব গুণ আছে। তেল কেন? যেহেতু নাকে জ্বালা করে না, সবাই নিতে পারবে, অনেকে ঠিক তাই, নাকে দিলে জ্বালা করে না। কিন্তু যার কেনার পয়সা নেই সে সর্ষের তেল নিতে পারে, কিন্তু সর্ষের তেলে আজকাল জ্বালা করার একটা ব্যাপার থাকে, তো সেই জন্য সর্ষের তেল না দেওয়াই ভালো, বিশেষত বাচ্চাদের তো মোটেই না। এরপরে আসছি, এই ঋতু পরিবর্তনের সময় ভিটামিন সি সমৃদ্ধ খাবার বেশি করে খান। ভিটামিন সি আমাদের শরীরে ইমিউনিটি বুস্ট করতে সাহায্য করে। ভিটামিন সি খাওয়া বলতে যে কোনো টক জাতীয় ফল, যেমন লেবু, পেয়ারা, এরকম ধরনের আরো অনেক ভিটামিন সি সমৃদ্ধ ফল আছে। এখন যেমন বাতাবি লেবু আমাদের বাংলার একটা আদর্শ ফল, ঠিক এই সময় আসছে। বাতাবি লেবু ইমিউনিটি বাড়াতে খুব সাহায্য করে। অতএব ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। আমি আগে বলে গেছি যে শরীরকে ইমিউনিটি বুস্ট করতে গেলে ডাইজেশনকে ঠিক রাখতে হবে, অর্থাৎ ডাইজেশনকে যদি ঠিক রাখতে হয়, ডাইজেশনকে সাপোর্ট করে এমন ধরনের খাবার খেতে হবে। কিরকম খাবার? যে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়, যে খাবার শরীরের জন্য বোঝা মনে হয় না, 2-3 ঘন্টার মধ্যেই যেন ডাইজেস্ট হয়ে যায়, এইরকম ধরনের খাবার আমাদের বেশি খেতে হবে। আচ্ছা, এই ধরনের খাবার কি? যে কোনো অ্যালকালাইন ফুড, অর্থাৎ প্রকৃতির তৈরি খাবার আমরা যদি খাই 2 থেকে 3 ঘন্টার মধ্যে ডাইজেশন কমপ্লিট। কিন্তু আমরা যখন কোনো প্রসেস বা আল্ট্রা প্রসেসড মানে আমার ঘরে যে মাসিরা রান্না করে সেটাকে বলা হয় প্রসেস খাবার, আর ফ্যাক্টরিতে যেগুলো তৈরি হয় সেগুলো বলা হয় আল্ট্রা প্রসেসড খাবার। প্রসেসড এবং আল্ট্রা প্রসেসড যে কোনো খাবার 6 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত সময় লাগে ডাইজেশন হতে। তাই আমি এমন কোন খাবার যদি খাই যে আমাকে সারাদিন ধরে শরীর ডাইজেশন প্রসেসের পিছনে লেগে আছে, তাহলে কি হবে? শরীরের যে নিজস্ব শক্তি সে সবটাই ডাইজেশনের উপর ইউজ করবে, ইমিউনিটির উপরে সে দেখার টাইমই পাবে না। আসল রুট করাটা কিন্তু এখানে, শরীরকে তো সময় দিতে হবে তাকে ইমিউনিটি বুস্ট করার জন্য। আমরা প্রচুর ভাজাভুজি খাচ্ছি, প্রচুর জাঙ্ক ফুড খাচ্ছি, ফাস্ট ফুড খাচ্ছি, প্রসেস ফুড খাচ্ছি, ফলে কি হচ্ছে? ঘন্টার পর ঘন্টা একটা খাবার শেষ হতে না হতে আরেকটা খাবার খাচ্ছি, ফলে কি হচ্ছে? ঘন্টার পর ঘন্টা শরীর ডাইজেশনের পিছনে লেগে আছে, শরীর অন্য কোনো কাজ আর করবে না। এটা শরীরের নিয়ম। অন্য কোনো কাজ না করলে সেই সময় আমার শরীরে ভাইরাল অ্যাটাক হলো না, ব্যাকটেরিয়াল অ্যাটাক হলো না, আমার ইনফেকশন, সে দেখবে না। তার কাজ হচ্ছে ওই খাবারটাকে কি করে হজম করতে হবে, কারণ হজম করে বের না করলে একটু পরে আবার আমি খাবো, শরীরের কাছে বোঝা হয়ে যাবে। অতএব এমন খাবার খান যে খাবার সহজ পাচ্য, কখনোই কঠিন পাচ্য খাবার ঋতু পরিবর্তনের সময় খেতে নেই। ঋতু পরিবর্তনের সময় কঠিন পাচ্য খাবার খেলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ইমিউনিটি রাতে ধ্বংস হয়ে যাবে। এরপরে আসছি বিশ্রাম। আচ্ছা, বিশ্রাম মানে কি? শুধু ঘুম, শুধু রেস্ট? হ্যাঁ, ইমিউনিটি বুস্ট করতে ঘুমের একটা বিশাল ভূমিকা আছে। সঠিক টাইমে যদি না ঘুমান, আমার শরীরের রিজেনারেশন প্রসেস ঠিক মতো হবে না, ফলে আমার ইমিউনিটি ধ্বংস হবে। কিন্তু আসলে বিশ্রাম কোথায়? আমাদের শরীরের সবচেয়ে বেশি খাটতে হয় খাবারকে হজম করার জন্য। দিন রাত শরীর এটাই ভরে যাচ্ছে। আমরা রাত 10টায় খেয়ে দিয়ে শুয়ে পড়লাম, আমি তো শুয়ে পড়লাম, কিন্তু শরীর কিন্তু আমার শরীরের রিপেয়ারিং বাদ দিয়ে ওই যে খাবারটাকে হজমের পিছনে লেগে পড়লো সারা রাত ধরে। এবার খেয়েছি, ধরুন কোনো রিসেপশনে গিয়ে পেট ভর্তি খেয়েছি মাছ, মাংস, প্রসেস ফুড, মিষ্টি, যেগুলো ডাইজেশন করতে হয়তো কারো 72 ঘন্টা সময় লাগে। এবার সারা রাত আপনি নামে ঘুমালেন, কিন্তু শরীর কিন্তু সে সারা রাত ধরে ওই ডাইজেশন করার পিছনে লেগে থাকলো, আপনার রিপেয়ারিং করলো না। ফলে কি হলো? সকালে ঘুম থেকে উঠে দেখবেন শরীরে আনজি ভাব, হয়তো লুজ মোশন লেগে গেছে, হয়তো কনস্টিপেশন এসে গেছে, শরীরে এনার্জি নেই, সারাদিন শরীরটা কেমন লাগছে। আমরা বলি, আর বলিস না, কালকে রাতে তো আমি রিসেপশনে গেছিলাম, ওখানে খাওয়া দাওয়াটা একটু গন্ডগোল হয়েছে, আজ শরীরটা ভালো নেই রে।
তাহলে এটা থেকে বোঝার চেষ্টা করুন না যে খাওয়া দাওয়া যদি ঠিক হয় তাহলে কিন্তু শরীর ভালো থাকে। আর শরীর ভালো থাকা মানে কিন্তু ইন্টারনালি ইমিউনিটি যত স্ট্রং থাকবে সেটাকেই আসল ভালো থাকা বলে। অর্থাৎ শরীর ভালো রাখতে গেলে লেট নাইট ডিনার একদম করবেন না, অন্তত সিজন চেঞ্জের সময়। হ্যাঁ, একটা স্টেবল টেম্পারেচার যখন এসে যায়, যখন খুব গরম তখন একরকম, যখন ঠান্ডা চলছে খুব ঠান্ডা তখন একরকম, কিন্তু গরম থেকে ঠান্ডা, ঠান্ডা থেকে গরম, গরম থেকে বর্ষা, এই যে ঋতু পরিবর্তনের সময়গুলো, এই সময়গুলো বারবার আমাদের সমস্যায় ফেলে। আপনারা দেখেছেন হয়তো বারবার বিগত দিনে যে ভাইরাল এফেক্টের উপর মহামারী ঘোষণা হয়েছিল, সেটাও কিন্তু ঋতু পরিবর্তনের সময় হয়েছিল। হ্যাঁ, বহু লোকের অ্যাটাক হয়েছিল, বহু লোক মারা গেছেন, কিন্তু বহু লোককে কিন্তু ছুঁতেও পারেনি। তার বাড়িতেই দুজন হয়তো মারা গেছেন, বাকি 4 জন কিন্তু তাদের ছুঁতে পারেনি সেই ভাইরাস, কারণ ওর ইমিউনিটি বুস্ট ছিল। তাহলে আমরা সময় থাকতে ইমিউনিটি বাড়িয়ে রাখি না। ইমিউনিটি বাড়ানোর আর একটা বড় মজার ব্যাপার হচ্ছে ফাস্টিং। শাস্ত্রে বারবার বলছে ইমিউনিটি বুস্ট করতে গেলে শরীরকে বিশ্রাম দিন। বিশ্রাম মানে ডাইজেশন সিস্টেমকে বিশ্রাম দিন। এবার ফাস্টিং মানে আপনি না খেয়ে থাকলে কি মানুষ বাঁচে? আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন ধর্মশাস্ত্র আছে যেখানে ফাস্টিং করানো হয় না? খুঁজে পাবেন? নেই। আপনি কোনো কারণে যদি মারাত্মক অসুস্থ হয়ে পড়েন, হসপিটালে নিয়ে গেলে আপনাকে স্যালাইন দিয়ে 2 দিন 3 দিন 4 দিন ফেলে রাখা হয়। যা মেডিসিন স্যালাইনের সঙ্গে দেওয়া হয়, ওরালি কোনো কিছু খাওয়া হয় না। অর্থাৎ ডাইজেশন সিস্টেমকে রেস্ট দেওয়া হয়। এটাও তো এক ধরনের ফাস্টিং। কিন্তু এই ফাস্টিংটা আমরা যদি স্বেচ্ছায় করি, ফাস্টিং অনেকভাবে করা যায়। তার মধ্যে সবচেয়ে সহজ ফাস্টিং হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং, যেটা আমি সন্ধ্যের পরে সূর্য ডুবলে আর খাবো না, আর সূর্য একটু গরম না হলে খাওয়া শুরু করবো, ব্যাস। এটা সহজ সবার জন্য, শরীরের ইমিউনিটি বুস্ট হয়। যদি আরো ভালো চান, আপনি ফুড ফাস্টিং করতে পারেন, অর্থাৎ র ফাস্টিং। সারাদিন আপনি কাঁচা খাবার খেয়ে থাকতে পারেন, এটাও এক ধরনের ফাস্টিং। আপনি সারাদিন ডাবের জল বা মৌসুমী লেবুর রস খেয়েও থাকতে পারেন, তাতে আপনার ইমিউনিটি বুস্ট হয়। অথবা কেউ যদি মনে করেন যে একটু বেশি ফ্যাট আছে, শরীরে ফ্যাট বার্ন করতে চান, তিনি সিম্পল লেবু জলে ফাস্টিং করতে পারেন। হ্যাঁ, তবে এটা মনে রাখবেন, ফাস্টিং করতে গেলে অবশ্যই কারণ গাইডেন্সে করবেন, একা একা কখনো করবেন না। যে কোনো ফাস্টিং একজন বিশেষজ্ঞর পরামর্শ নিয়েই করবেন, কারণ যে কোনো, এটা একটা প্যাথি, এটা একটা পরীক্ষিত, বিজ্ঞান বারবার এটা পরীক্ষা করে বলেছে যে ফাস্টিং পৃথিবীর সমস্ত রোগকে ঠিক করতে পারে। কিন্তু না জেনে না বুঝে, সঠিক নিয়ম না মেনে কখনো কোনো কিছু করতে যাবেন না, তাতে ক্ষতি হতে পারে। এবার ফাস্টিং তো গেল, শরীরের ফাস্টিং হচ্ছে ইন্টারনাল সিস্টেমকে রেস্ট দেওয়া। রেস্ট দিলে কি হবে, শরীরের যখন ডাইজেশনের পিছনে এনার্জি লস করতে হবে না, শরীর তখন সেই এনার্জিটাকে শরীরের রিপেয়ারিং বা ইমিউনিটি বুস্ট করার পিছনে লাগাবে। আপনি যদি রিসার্চ দেখেন, ইমিউনিটি বুস্ট করার সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে উপবাস, যার জন্য সমস্ত শাস্ত্রে বারবার উপবাসের কথা বলা আছে। কিন্তু উপবাস একটা নির্দিষ্ট পদ্ধতি, নির্দিষ্ট নিয়মে করতে হয়। আমরা ভুল করি কি, সকাল থেকে উপবাস করছি, জল খেলাম কি খেলাম না কোনো ঠিক নেই, অনেকে তো জল না খেয়েই থাকে। সন্ধ্যেবেলা বেশ রিচ খাবার, লুচি, পরোটা, মিষ্টি, সারাদিন উপবাস করেছি না, সব প্রয়াস হয়ে গেল ওখানে। অ্যাকচুয়ালি শরীর কিন্তু আসল কাজ করতে রাতে ঘুমালে, কিন্তু আমরা সন্ধ্যেবেলা খেয়ে নিলাম, ফলে কি হলো, পরের দিন আমাদের শরীর খারাপ। আমরা বলি উপবাস করেছিলাম তো কালকে, ওই জন্য আজকে শরীর খারাপ। না না না, উপবাসের দোষ দেবেন না। আপনি সন্ধ্যাবেলা খেয়েছিলেন তাই আপনার অসুবিধা হচ্ছে, না খেলে অসুবিধা হতো না। তো যাই হোক, এটা গেল একটা পার্ট। এরপরে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ঘুম। ইমিউনিটি বাড়াতে, সিগন্যাল চেঞ্জের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং নিজের শরীরকে সুস্থ রাখতে সঠিক ঘুমটার দিকে ফলো করুন। প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট সময়ে ঘুমানো দরকার এবং নির্দিষ্ট সময়ে ওঠা দরকার আছে। বয়স অনুপাতে ঘুমের অনেকগুলো স্রাব আছে, সেটা আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, আপনার দরকার বলে দেখে নেবেন। অতএব সঠিক ঘুমটা খুব দরকার। আর
স্ট্রেস ফ্রি লাইফ, স্ট্রেস আমাদের ইমিউনিটিকে ধ্বংস করে। দেখুন, শাস্ত্রে বলা আছে কর্তব্য করে যাও, কর্ম করে যাও, ফলের আশা করো না। কথাটা ঠিক। আপনি বীজ লাগিয়ে যান, বীজ লাগিয়ে যত্ন করুন, একদিন সে গাছে ফল ঠিক আসবে। কিন্তু ফল আসছে না করে আপনি যদি চিন্তা করেন, আপনার স্ট্রেস লেভেল বাড়বে, অ্যাংজাইটি বাড়বে, আপনার কর্টিসল হরমোনের সিক্রেশন বাড়বে। যখন কর্টিসল হরমোনের সিক্রেশন বাড়বে, অন্যান্য হরমোনের সিক্রেশন কমবে, ফলে কি আপনার রাতের ঘুম নষ্ট হবে, ডাইজেশন নষ্ট হবে, ইমিউনিটি ধ্বংস হবে। আপনি স্ট্রেসকে কমান। এবার স্ট্রেসকে কমাবেন কি করে? প্রাণায়াম এমন একটা জিনিস যেটা করলে স্ট্রেস কমে, সঙ্গে ইমিউনিটি বাড়ে, একটার সঙ্গে একটা ফ্রি। রেগুলার কিছু যদি শরীর চর্চা করি, আমরা যদি কিছুক্ষণ প্রাণায়াম করি, আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার প্রয়োজন অনুযায়ী, আমি বলবো যে এতক্ষণ করুন, তাহলে কি হবে? আপনার স্ট্রেস লেভেল মেনটেন হবে। দেখুন, স্ট্রেস তো প্রত্যেকটা মানুষের থাকতেই হবে, মানুষের জন্য যে স্ট্রেস থাকবে, কিন্তু স্ট্রেসকে মেনটেন করা, এটা কিন্তু ইন্টারনাল হরমোনের খেলা। ঠিক আছে? এই ইন্টারনাল যে হরমোন গুলো, সেই হরমোন গুলো ইমব্যালেন্স হলে তখন আমাদের স্ট্রেসকে আমরা আর আমাদের কন্ট্রোলে রাখতে পারি না। শুয়ে ভরে যাচ্ছি, আমি জানি ভেবে কোনো লাভ নেই, এগুলো হয়ে যাচ্ছে। তাহলে স্ট্রেসকে কমাতে গেলে আমার পেটকে ঠিক রাখতে হবে, আর সাফিসিয়েন্ট পরিমাণে প্রাণায়াম করতে হবে, ডিপ ব্রিদিং করতে হবে, অনুলোম বিলোম করতে হবে, ভ্রামরি করতে হবে, স্ট্রেস লেভেল কন্ট্রোল হয়ে যাবে। এই প্রাণায়ামগুলো কিভাবে করতে হয় আমার বহু ভিডিও আছে, একটু দয়া করে দেখে নেবেন। তাহলে এই ছোট ছোট কতগুলো কাজ যদি আমরা প্রতিদিন এই সিজনিং এর সময় যদি অন্তত মেনে চলি, আমরা কিন্তু যে কোনো এই ধরনের ভাইরাল এফেক্টের হাত থেকে নিজেদেরকে সম্পূর্ণ বাঁচাতে পারি। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। বিগত 15 বছর আমার শরীরে কোনো ভাইরাল এফেক্ট হয়নি, সামান্য সর্দি বা সামান্য ঠান্ডা লাগা ছাড়া, এবং সেটাও 72 ঘন্টার মধ্যে আমি সম্পূর্ণ সুস্থ বোধ করেছি। কারণ আমি ন্যাচারাল পদ্ধতি অর্থাৎ প্রাকৃতিক পদ্ধতি প্রয়োগ করেছি, আমাকে কোনো ওষুধ খেতে হয় না। সময় থাকতে আমরা যদি ইমিউনিটি বাড়াই, তাহলে বিপদে পড়তে হবে না। বিপদে পড়ে গেলে তখন তো কষ্ট কমানোর জন্য চিকিৎসার আশ্রয় নিতেই হবে। কিন্তু আসলে যদি আমি খরচা বাঁচাতে চাই, এবং প্রতিটা মেডিসিনের সাইড এফেক্ট আছেই, মেডিসিন যাই হোক, তাহলে সেই মেডিসিনের সাইড এফেক্ট থেকে যদি নিজেকে বাঁচাতে চাই, তাহলে প্রিভেনশন বেটার দ্যান কিওর। অর্থাৎ রোগ নয়, রোগের কারণ ভেবে তার নিবারণ করাই আসল চিকিৎসা। আর এটাই হচ্ছে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের আসল লক্ষ্য। প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সঙ্গে আমি এই নিয়ে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছি। আশা করব আমার দর্শকরা অনেকেই আমার ভিডিও দেখে উপকার পেয়েছেন। যারা উপকার পেয়েছেন দয়া করে কমেন্টে লিখে জানান, এবং আরো সাহায্য চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার চলছে। আপনারা আপনাদের যে কোনো শারীরিক সমস্যায় সবার প্রথম ভাবুন প্রাকৃতিক ভাবে কিভাবে নিজেদেরকে সুস্থ রাখা যায়, সেটা শেখাটা খুব দরকার। যে শিক্ষা কেউ বলে না, ইউটিউবে কেউ বলছে না বলে আমি কেন বলবো? কি দেখলো না দেখলো তাতে তার ব্যাপার। আমার কাজ দান করা, আমি যে জ্ঞান সত্য সংগ্রহ করেছি সেটা দান করা। এবার কার পাত্র ছোট, আমি দান করলাম, তার তোমার এই পাত্র দিয়ে পড়ে গেল, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আর কেউ যদি একটা সুন্দর পাত্রে এই জ্ঞানগুলো গ্রহণ করতে শুরু করে, তাহলে কিন্তু সে জ্ঞান সমৃদ্ধ হবে এবং নিরোগ সুস্থ জীবনযাপন করবে। এটাই ছিল আজকের বিষয়। নমস্কার। स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये डॉक्टर BRC क्लिनिक एट होम द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +9
181 000 538 11।